হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকের ভিডিও এমন কিছু টপিক নিয়ে সাজানো হয়েছে যেটা আমাদের সবার মনে সব সময় ঘোরাঘুরি করে, কিন্তু এর উত্তর কোনো সময় পায় না। কিন্তু আজকে আমি আপনাদের সমস্ত প্রশ্নের উত্তর দেব। আপনারা ভালো করেই জানেন মার্কেটে বরফের কত ডিমান্ড। তাছাড়া আপনারা দেখে থাকবেন বিশাল বড় বড় বরফের চ্যাং সমস্ত জায়গাতেই দেখতে পাওয়া যায়। বিশেষ করে মাছের দোকানদাররা বরফ কিনে নেয়, আর বরফের আইসক্রিমও তো সব জায়গায় পাওয়া যায়। বরফ ছাড়া তো কোনো কিছু কথা চিন্তা করা যাবে না। এছাড়াও যে দুধ ফ্যাক্টরিগুলো রয়েছে বা যেখানে দুধ ট্রান্সফার করা হবে সেখানেও বরফের দরকার হয়। এমনকি কেমিক্যাল ফ্যাক্টরিতেও বরফের প্রয়োজন পড়ে। এখন তো হলো রমজান মাস, আর এই রমজান মাসে সব মানুষই চায় ঠান্ডা পানি ও শরবত পান করতে। কারো কারো বাড়িতে ফ্রিজ আছে, আবার কারো কারো বাড়িতে ফ্রিজ নেই। তো সেই জন্য যে সমস্ত বন্ধুদের বাড়িতে ফ্রিজ নেই তাদের কোনো চিন্তা নেই, কিন্তু যারা খুচরো পানি বা বরফ বিক্রি করে তারা ফ্যাক্টরি থেকে বরফ নিয়ে এসে গ্রামে গ্রামে বিক্রি করে বেড়ায়। এই সমস্ত বড় বড় ফ্যাক্টরিতে বিশাল পরিমাণে কিভাবে বরফ তৈরি করা হয় এটা হয়তো আজ পর্যন্ত আপনি কোনোদিন স্বপ্নেও ভাবেননি। তো চলুন বন্ধুরা, শুরু করা যাক আজকের এই মজাদার প্রতিবেদন। আজ আমি আপনাদের বরফ তৈরি করা ফ্যাক্টরিতে নিয়ে যাব। এখানে দেখতে পাবেন কি সুন্দর মজাদার মেশিনের সাহায্যে হাসতে খেলতে বরফ তৈরি করে ফেলছে। এখানে কম খরচে অনেক বেশি পরিমাণে বরফ তৈরি করা যায়, তার সাথে সাথে অনেক শ্রমিকের প্রয়োজনও পড়ে। এটা কিন্তু চমৎকার একটা বিজনেস আইডিয়া, আপনি অবশ্যই করতে পারেন। এই এক একটা বরফের চ্যাংয়ের দাম 200 থেকে 500 টাকা পর্যন্ত বিক্রি করা হয়। মানুষ হিসাবে আলাদা আলাদা দাম হয়ে থাকে। আজকে আমি আপনাদের এমন একটা বরফ ফ্যাক্টরিতে নিয়ে যাব যেখানে আপনি সম্পূর্ণ ভালো করে দেখতে পাবেন যে বরফ কিভাবে তৈরি করছে, ওটাও সহজ সরল ভাষায়। এখানে বরফ তৈরি করার জন্য অনেক মেশিনের প্রয়োজন পড়ে। এই প্রসেসে বিশেষ করে অ্যামোনিয়াম গ্যাসের ব্যবহার করা হয়। শুধু তাই নয়, তার সাথে লবণ এবং পিওর ওয়াটারের ব্যবহার করা হয়। কিছু কিছু ফ্যাক্টরিতে পুরাতন এবং খারাপ পানিও ব্যবহার করা হয়ে থাকে। বরফ তৈরি করার জন্য সর্বপ্রথম যে কাঁচামাল লাগে সেটা হলো পানি। দেখুন বন্ধুরা, এটা হলো সিলিন্ডার, আর এখানে যেটা দেখছেন এটার মধ্যে পানি ফিল্টার করা হয়। এটা হলো কন্ডেন্সার, আর এটা হলো হিট রিঅ্যাকশন মেশিন। আর এখানে অ্যামোনিয়াম গ্যাসের ব্যবহার করা হয়। এই অ্যামোনিয়াম গ্যাস কিন্তু এসি কিংবা ফ্রিজেও ব্যবহার করা হয়ে থাকে। ঠিক একই টেকনিক এখানে অ্যাপ্লাই করা হয়। এখানে একটি পাম্প লাগানো আছে। এই পাম্পের মাধ্যমে উপরের দিকে পানি স্প্রে করা হয়। উপরের দিকে যখন পানি স্প্রে করা হয়, রেফ্রিজারেন্ট তার মধ্যে গরম পানি বের করে দেয়, ফলে রেফ্রিজারেন্ট গ্যাস থেকে লিকুইড ফর্মে কনভার্ট হয়ে যায়। সেই জন্য এটিকে কন্ডেন্সার বলা হয়। দেখুন, এর নিচে অনেক পানি লোড আছে। এই ট্যাঙ্ক থেকে পানি সাপ্লাই করা হয় উপরে স্প্রে হওয়ার জন্য, আর এখান থেকে ওয়াটার অর্থাৎ পানি বারবার রিসার্কুলেট হতে থাকে। তবে অনেক দিন হয়ে গেলে পানি চেঞ্জ করা হয়। এটা হলো কম্প্রেসার। আইস প্ল্যান্টে যেহেতু অনেক ঠান্ডার প্রয়োজন হয় সেই জন্য এই মেশিনটির ব্যবহার করা হয়। আর এটা হলো ফিল্টার। কম্প্রেসারে যে তেল থাকে কখনো কখনো এই তেল আর রেফ্রিজারেন্ট একে অপরের সাথে মিশে যায়। সেই জন্য এই ফিল্টারটি রেফ্রিজারেন্টকে ফিল্টার করে আলাদা করে দেয় এবং পরের প্রসেসের জন্য সামনের দিকে পাঠিয়ে দেয়। দেখুন বন্ধুরা, এখানে পুরোটাই কাঠ দিয়ে ঢাকা। এটা হলো আইস প্লেট। এই কাঠের নিচে কি আছে বুঝতে পারছেন না, তাই তো? কোনো চিন্তা নেই, আমি আপনাদের বুঝিয়ে দিচ্ছি। এই কাঠের নিচে বরফ তৈরি করা ছোট ছোট কন্টেনার রয়েছে। এখানে একবারে মোটামুটি 100 টন আইস কিউব তৈরি করা যায়। ফ্যাক্টরি যত বড় হবে সেই হিসাবে আইস কিউব বেশি হবে। আপনি যদি এখানে একবারে 10,000 আইস কিউব তৈরি করতে যান তাহলে কিন্তু আপনাকে ফ্যাক্টরি অনেক বড় করতে হবে। কিন্তু আমার এই বন্ধু ফ্যাক্টরি খুব একটা বেশি বড় না, মিডিয়াম টাইপের। তো সর্বপ্রথম ওয়ার্কারের সাহায্যে পাইপ দিয়ে কন্টেনারগুলোর মধ্যে পানি দেওয়া হয়। তারপর দেখুন বন্ধুরা, এই লোকটি কিভাবে পা দিয়ে কন্টেনারগুলোকে ভেতরে চাপ দিচ্ছে। এটা দেখার পর তো আমার বরফ খেতে ইচ্ছাই করছে না। আর ঠিক এইভাবে আইসক্রিমও তৈরি করা হয়। এটা দেখে আপনার কি মনে হচ্ছে কমেন্ট করে অবশ্যই জানাবেন। সে যাই হোক, আসল কথায় ফিরে আসা যাক। এবার এগুলোকে 48 ঘন্টার জন্য রেখে দেওয়া হয়েছে। 48 ঘন্টা পর বরফ পুরোপুরিভাবে তৈরি। যেহেতু এগুলো অনেক ভারী সেই জন্য মেশিনের সাহায্য নিয়ে কন্টেনারগুলোকে বাইরে বের করা হয়। এখানে এগুলো কিন্তু অনেক ঠান্ডা,
সেই জন্য পাইপ দিয়ে এগুলির উপর পানি দেওয়া হয়। তারপর কন্টেনার থেকে বরফগুলোকে বের করে নেওয়া হয় এবং কয়েকজন ওয়ার্কার মিলে ট্রাকে বরফগুলোকে এক এক করে তুলতে থাকে। এইভাবে সমস্ত বরফগুলোকে ট্রাকে তোলা হয়। তারপর এগুলোকে লম্বা লম্বা করে সাজানো হয়। বরফগুলি যেহেতু অনেক ভারী হয় সেজন্য সারা শীতে এগুলোকে তোলা হয়। নর্মালি মানুষ হাত দিয়ে কিন্তু বরফ তোলে না, কারণ বরফ অনেক ঠান্ডা হয়ে থাকে এবং পিচ্ছিল হয়ে থাকে। এবার এখান থেকে বরফগুলোকে সমস্ত জায়গায় সাপ্লাই করা হয়। বন্ধুরা, আপনারা যদি এই বিজনেসটা করতে চান তাহলে কিন্তু অনেক কম খরচে করতে পারবেন। এখানে কারেন্টের খুব বেশি প্রয়োজন হয় না। এটি যেহেতু অনেক পুরাতন একটা প্রথা, সেই জন্য কম খরচায় কম ইলেকট্রিক প্রয়োজনে আপনি এই বিজনেস করতে পারবেন। বিশেষ করে মাচাওয়ালারা এই বরফ বেশি পরিমাণ কিনে থাকে, আর এর এক একটার দাম প্রায় 150 থেকে 200 টাকা পর্যন্ত হয়ে থাকে পাইকারি। যদি আপনি খুচরো বিক্রি করতে যান তাহলে কিন্তু এর দাম 500 টাকার উপরে পড়ে যাবে। তো বন্ধুরা, আশা করি ভিডিও আপনাদের ভালো লেগেছে আর অনেক হেল্পফুল মনে হয়েছে। আমরা আপনাদের জন্য এরকম আরও মজাদার ভিডিও তৈরি করে রেখেছি, আর এই সমস্ত লিঙ্কে ক্লিক করে আপনারা সুন্দর মজাদার ভিডিও আনন্দ উপভোগ করতে পারবেন। তাছাড়া ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক অবশ্যই করবেন, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি ক্লিক করে অল অপশন সিলেক্ট করুন। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।